সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব কচু রেসিপি, আর সেটা হলো মালয়েশিয়ান মানকচু। তো এই কচুটা কিন্তু সেম হচ্ছে বাংলাদেশের মানকচুর মতোই, মানে রান্না করলে খেতে আর কি স্বাদ ওরকমই, আবার হচ্ছে ভেতরে দেখতে ওরকমই। তো এই কচুটা এর আগে নিয়ে আসে, মানে এর থেকে ছোটো, তো আজকে দেখছি একটু বড় থেকে নিয়ে আসছে, মানে বড়ই একটু পেয়েছে আজকে। তো বাংলাদেশের কচু দেখা যাচ্ছে অনেক লম্বা হয়, অনেক বড় হয়, আর হচ্ছে মালয়েশিয়াতে কচুগুলো একদম ছোট ছোট। আর এটা হচ্ছে মালয়েশিয়ান মাছ। তো এই মাছ হচ্ছে আমি মানে এখানে দুইটা মাছ, লেজ আর হচ্ছে মাথা সব কিছু নিয়ে নিলাম। তো এই মাছটা দিয়ে আজকে রান্না করব, আর এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো কচুর উপরে স্কিনটা ফেলে দিয়ে আমি কেটে নিয়েছি, এই যে এই সাইজ করে কেটে নিয়েছি। একটু বড় বড় করে কেটে নিলাম, কারণ কচুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যার কারণে একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো প্রথমে কচুটাকে একটু ভাপে সিদ্ধ করে নেব। তো চুলে একটা হাঁড়িতে আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আমার মনে হয় কচু একটু ভাপ দিয়ে রান্না করলে ভালো হয়। তো কচু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। সিদ্ধ করে নিয়ে আমি পানিটা ফেলে দিয়েছি, আর সিদ্ধ করার সময় সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়েছিলাম। আর এ ফাঁকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। রান্না করার জন্য চুলে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের 2টি পেঁয়াজ কুচি করে দিয়েছি, একটি তেজপাতা দিয়ে দিলাম, আর 2 টুকরো দারুচিনি, 3টে এলাচ। এখন এই পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে আসছে। আজকে রান্না আমি বাটা মশলা ইউজ করব। তো এখানে হচ্ছে আদা, রসুন, সরিষা, মরিচ, জিরে সব কিছু বেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আমি 1.5 টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এই আদা রসুন পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়ে ভেজে নেব, এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। দিয়ে দিলাম মরিচ বাটা। আমি এখানে মরিচ বাটা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো মরিচ দিয়ে রান্নাটা করতে পারেন। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে, এতে করে তরকারি সুন্দর একটা কালার আসবে, এর জন্যই দেওয়া। তো মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, এতে করে মশলাটা পুড়ে যাবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা। আসলে তরকারিতে কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করলে তরকারি অন্যরকম একটা স্বাদ আসে। তো আমি হচ্ছে মাঝে মাঝে চেষ্টা করি মানে বাটা মশলা দিয়ে রান্না করার জন্য। আবার দেখা যাচ্ছে অনেক সময় মানে গুঁড়ো মশলা সেটা আমি ঘরেই হচ্ছে তৈরি করে নিই। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি কিন্তু আমি হাফ চা চামচ। তো আবার একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে খুব সুন্দরভাবে কষানোর জন্য। এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। তো আমি হচ্ছে তরকারিতে সরিষা বাটাটা অনেক সময় ইউজ করে থাকি, দেখা যাচ্ছে কচু, কলা, মানে অনেক অনেক তরকারিতে ইউজ করে থাকি। আর আমাদের যশোরের মানুষ কিন্তু সরিষা বাটাটা খুবই পছন্দ করে, সবাই না মানে অনেকেই পছন্দ করে। তো আমার জানার মধ্যে অনেক ডিস্ট্রিক্টের লোক হচ্ছে সরিষা বাটাটা খায় না। তো সরিষা বাটা কিন্তু তরকারিতে ইউজ করলে সরিষার একটা অন্যরকম গুণাগুণ আছে, আর তরকারিও একটা স্বাদ আসে। তো মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি কচু দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে কচুটাকে খুব ভালোভাবে আবার কষিয়ে নেব। আমি কিন্তু কচুটাকে 2 থেকে 3 মিনিট মতো ভাপে সিদ্ধ করে নিয়েছি, কারণ এই কচু যেহেতু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই বেশিক্ষণ হচ্ছে ভাপে সিদ্ধ করা যাবে না। তো জাস্ট একটু মানে কোনো রকম ভাপ দিয়ে তারপর পানিটা ফেলে দিয়েছি। আর বাংলাদেশের অনেক কচু দেখা যাচ্ছে কিন্তু গাল চুলকয়, আবার হচ্ছে অনেক কচু সিদ্ধ হতে চায় না। তো সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। তো আমি ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর হচ্ছে কচুতে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এতে করে মানে কচুটা খেতে অনেকটা ভালো লাগে। দিয়ে দিচ্ছি মাছ। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর কিন্তু মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি হচ্ছে এর মাঝে কিছু ধনিয়া পাতা দিয়েছি, কারণ ধনিয়া পাতাটা কচুতে দিলে কিন্তু কচুতে সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতেও ভালো লাগবে। ধনিয়া পাতাটা আমার ফুরিয়ে গেছে, অল্প পরিমাণে ছিল, তো আমি অফ ক্যামেরা দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে থাকলে অবশ্যই দিয়ে নেবেন। তো একটু ঝোল থাকা অবস্থায় চুলা জালটা বন্ধ করে দেব, যেহেতু এটা কচু। তো রান্নার শেষে দেখা যাচ্ছে ঝোলটা অনেকটাই শুষে নেবে। তো এই তো আমার রান্না করা হয়ে গেছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।